এই হলো স্টিংহর্ন মাশরুম। দেখতে যেমন সুন্দর তেমনই আছে একটি অদ্ভুত ডার্ক ফ্যাক্ট। যখন এটি পাকে এটি পচা মাংসের মতো তীব্র গন্ধ ছড়ায়, যা অনেকের জন্য অস্বস্তিকর। গন্ধের মূল কারণ হলো স্পোর, যা পোকামাকড়কে আকর্ষণ করে এবং ছত্রাককে বিস্তার করতে সাহায্য করে। অনেক সময় এই গন্ধের কারণে মানুষ একে কাছে রাখতেও চায় না। দেখতে সুন্দর, কিন্তু সতর্ক থাকুন। স্টিংহর্ন মাশরুমের এই হলো ডার্ক ফ্যাক্ট। আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।